নিজেরা পানায় নিজের চোখে দেখা আর কি 30 লিটার পর্যন্ত। বাংলাদেশে কি এর থেকে আরো বেশি দুধ দেয় গরু আছে? হ্যাঁ আছে। আর যেগুলো হচ্ছে সার, যেগুলো মাংস উৎপাদনের জন্য, ওটা তো ধরেন এটা তো পুরোটাই আপনার পুরোটাই বোনাস। এটা তো বোনাস পুরোটাই। এই গরুটা আমাদের এই গরুটা এটা 4 লাখ টাকা দাম হবে। এটা এই যে 3 লাখ টাকা। 4 লাখ টাকা যে গরুটা, এটা কত কেজি দুধ দিবে? 28 লিটার প্রতিদিন 2 বেলা হচ্ছে 28 লিটার দুধ। এটা সম্ভব? এটা সম্ভব। গাভীও থাকতে হবে, হাড়ও থাকতে হবে, দুইটাই থাকতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে। প্রথম গাভীর থেকে শুরু করা লাগে। মানে আমার 42টা গরু সব মিলে মোটামুটি ধরেন 6000 থেকে 7000 টাকার খাদ্য লাগে প্রতিদিন। বেশি মাত্র দুধ খালি দেন, পাতলা পায়খানা করে অনেক। মানে দুধ বেশি খেলে সমস্যা, কম খাইলে সমস্যা। কম খেলে শরীর স্বাস্থ্য বাড়বে না, আবার বেশি খাইলে পাতলা পায়খানা করবে। রোগ বিধি হইলে যে রোগ হয় ওই রোগের চিকিৎসা করা হয়। লাম্পি, খুরা রোগ। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান। আমরা যেগুলো রেডি মিক্সড করে খাওয়াচ্ছি এখানে, সেটাকে সুষম আমরা করতে পারি না, কারণ হচ্ছে আমরা এক এক পরিমাণে দিই। দেখা যায় যে পরিমাণ আমাদের ভিটামিন দরকার, যে পরিমাণ প্রোটিন দরকার, আমরা তার চেয়ে হয় কম দিচ্ছি অথবা বেশি দিচ্ছি। আমার নাম হচ্ছে নজরুল ইসলাম। আমার দেশের বাড়ি হচ্ছে পাবনা। এই ফার্মটা আমি নিজে দেখতে আর কি পরিচালনা করি। এখানে কতগুলো গরু আছে? বাছুর দি, গাভী দি, ষাঁড় দি 42টা। আপনার এই গরু পালনে আপনার অভিজ্ঞতা কত বছর? আসলে ধরে গেলে আমার ছোটবেলা থেকে গরু পালেন। আপনারা যত দিন যাবত হচ্ছে গরু পালন করতেছেন, তাতে কি আপনারা খুব বেশি প্রফিটেবল, খুব লাভবান হচ্ছেন আপনারা? আমরা অল্প করে গরু শুরু করেছিলাম, এখন অনেক গরু। আমার তো ওইভাবে হিসাব করি না। আমি ধরেন ফার্ম হচ্ছে লং টাইমের হিসাব, 4-5 বছর পর বলা যায় আমি কত টাকা আমি বাই করে নিলাম। আমরা প্রতি মাসে ধরেন এখন বর্তমান ধরেন আমরা দিন আর কি 7,000-8,000 টাকার দুধ বিক্রি হয়। কোনো সময় বেশি আসে, 10,000 টাকা পর্যন্ত আসে। প্রতিদিন 10,000 টাকা ধরেন দুধ বিক্রি হলে খরচ কেমন প্রতিদিনের খরচ ধরেন কত সময় দুধের দাম, দুধ কম আসে, দুধের দাম কম আসে। অ্যাভারেজে আমার ধরেন 7,000 টাকা আমাদের খাদ্যই লাগে এক বছরে। অ্যাভারেজে ধরেন আবার দুধের টাকাও গরু খায় আলাদা আর কি। দুধের টাকা গরু খেয়ে ফেলে, কিন্তু ওই যে মাংস, যেটা ওইটা মাংস আছে, বাছুরগুলা বড় হচ্ছে, এগুলো হচ্ছে আপনার এটা তো হিসাবের বাইরে এগুলা। মানে তাহলে বলতেই পারি যে হচ্ছে একটা খামারে হচ্ছে গাভী দিয়ে এই বছর ধরেন আমাদের 10টা বাছুর আছে। আচ্ছা, আমরা আশা করব দুধ দিয়ে কভার করব 10টা বাছুরতে লিভার খরচ বাদ দিয়ে যাতে আমরা 8টা বাছুর টিকাতে পারি। মানে এই 8টাই হচ্ছে আপনার লাভ। যেগুলো হচ্ছে সার, যেগুলো মাংস উৎপাদনের জন্য, ওটা তো ধরেন এটা তো পুরোটাই আপনার পুরোটাই বোনাস। এটা তো বোনাস পুরোটাই। আপনার এখানে যতগুলো গরু আছে, সবচেয়ে বড় গরু বা সবচেয়ে দামি গরু কোনটা, বা কত টাকা দাম হইতে পারে বলতে পারবেন? এই গরুটা আমাদের এই গরুটা এটা 4 লাখ টাকা দাম হবে। এটা এই যে 3 লাখ টাকা। 4 লাখ টাকা যে গরুটা, এটা মানে কত কেজি দুধ দিবে? 28 লিটার। 28 লিটার প্রতিদিন? দুই বেলায় প্রতিদিন 2 বেলা হচ্ছে 28 লিটার দুধ। এটা সম্ভব? এটা সম্ভব। এখন যদি কেউ বাণিজ্যিক ভাবে গরুর খামার করতে চায়, তো আপনি তাদেরকে কি সাজেশন দিবেন যে কোন জাতের গরু খামার করলে তারা লাভবান হতে পারবে? ফার্মে দুটি ধরন আছে, একটা হচ্ছে ফ্যাটেলিং আর একটা হচ্ছে গাভী সাবলেটটা আলাদা, ফ্যাটেলিং এর সাবলেটটা হচ্ছে আলাদা। ফ্যাটেলিং এর 3 মাস, অতি হাইয়েস্ট গেলে 4 মাস, এই ভিতর গরু বিক্রি করে ফেলা দিতে হবে। 2-3 মাসে বেশি পালা যাবে না। কোনটা বেশি লাভজনক বলে আপনার কাছে মনে হয়? আমার কাছে মনে হয় গাভী পাললে বেশি লাভ। বেশি লাভ। কতদিন যাবত শুরু হয়েছে ফার্মটা? 4 বছর পর রানিং চলতেছে আর কি। প্রথম আসলে হচ্ছে 10টা গরু খালি সার, তখন ফ্যাটেলিং। 1 বছর যাওয়ার পর থেকে গাভী। যেহেতু দুধ উৎপাদনের জন্য কোনটাতে দুধ বেশি হয়? ফ্রিজিয়ানে কত কেজি হয়? ধরুন আমাদের গাভীটার ধরেন 27-28 লিটার, কত গুণে 17 লিটার 15 লিটার এরকম। 10টা দুধ আসে হচ্ছে 70 লিটার। লিটার বেশি, এখানে আবার কেজির এর মাপ তো 105-এর মাপ। লিটার 80 লিটার আসবে আর কি সকালে। 80 লিটার 10টায়? আর বিকালা ধরেন 40 লিটার। 2 বার দহন করেন? 2 বার। আমরা দেখলাম কয়েকটা বাছুর, আমাদের কাছে মনে হয়েছে যে দুধ বেশি দোয়ানোর কারণে কি গরুর স্বাস্থ্যটা একটু কম, এরকম শীতের কারণে এরকম আর কি। আর বেশি মাত্র দুধ খালি দেন, পাতলা পায়খানা করে অনেক সমস্যা। কমও খায়, যেরকম খায় ওরা ওইভাবে খায়। মানে দুধ বেশি খেলে সমস্যা, কম খেলে সমস্যা। কম খেলে শরীর স্বাস্থ্য বাড়বে না, আবার বেশি খাইলে পাতলা পায়খানা করবে। আর মেন সমস্যা হচ্ছে শীতের কারণে। কি খাবার খাওয়াচ্ছেন? গমের ভুসি, কোয়ালিটি ফিড, ভালো মানের ওই ফিডটা খাওয়াই আমরা। এই দুটাই বর্তমান খাওয়াই। আর ঘাস খের মিক্সার করে খাওয়াই আমরা। ঘাস কি আপনারা কিনে আনেন নাকি হচ্ছে? না, আমাদের ঘাস আছে, নিজেরাই উৎপাদন করেন? জি। এখন তো মানুষ হচ্ছে বাণিজ্যিক ভাবে বড় বড় খামার করতেছে, তো এখানে এত পরিমাণ ঘাস উৎপাদন করে আসলে গরু পালন আসলে কতটা লাভজনক বলে আপনি মনে করেন?
ঘাস তো আসলে 60% ঘাস গরু দিতেই হবে, 20% 30% খড় দিলে পরে গরুর হয়। কোনটা বেশি সাশ্রয়ী, খড় না ঘাস? ঘাস হলে বেশি ভালো, এখন খাওয়াইলাম আর কি, যে ডাডি আসলে তারপর পায়রা ঘাস আসলে এইগুলা খাওয়াইলাম আর কি। কয় টাকার খাবার লাগে প্রতিদিন একটা গাভীর পিছনে? মানে যে আমার 42টা গরু সব মিলে মোটামুটি ধরেন 6,000 থেকে 7,000 টাকার খাদ্য লাগে প্রতিদিন? প্রতিদিন। কত কেজি খাবার লাগে এটা কি মাপ আছে? গমের ভুসি লাগে হচ্ছে 70 কেজি, আর ফিড দেই হচ্ছে ধরেন 50 কেজি। যেহেতু দুধ উৎপাদন করেন, এই দুধ উৎপাদনের জন্য, দুধ বেশি হওয়ার জন্য কি খাবার খাওয়ালে বেশি দুধ হবে? ভুট্টার ফাঁকি আছে, তারপরে হচ্ছে গমের ভুসি আছে, তারপরে হচ্ছে ধরেন যে আমরা একটা ভালো মানের একটা ফিড খাওয়াই, কোয়ালিটি ফিড। আপনারা তো নিজেরা কোনো খাবার তৈরি করেন না, কোনো ফিড তো তৈরি করেন না নিজেরা? ফিড আসলে যখন আমরা এই গরু বিক্রি করার টাইম হয় ওই সময় আমরা এই ফিডটা তৈরি করি হচ্ছে এই যে ভুট্টা আছে, খেসারি কালার, মসুরের ভুসি, এরকম উন্নত মানের ভুসি কিনে নিজের এই ফিডটা করে ওইটা খাওয়াই আর কি। পাশে কোয়ালিটি ফিড থাকে। গরু যখন হিটে আসে জি। তখন প্রজনন করেন কিভাবে? নিজেদের সার থেকে না? নিজেদের ওদের সার আছে, যেগুলো সার, এই সার দিয়ে নিজেরাই করি। গাভীগুলো কি বাজার থেকে কিনে আনছেন নাকি কোনো খামার থেকে? আমরা প্রথম কিনছিলাম হচ্ছে বাচ্চা। খামার থেকে না বাজার থেকে? আমরা খামার থেকেও কিনছি, হাট থেকেও কিনছি। আপনারা কি মানে গরু এখন বিক্রি করেন? সার বিক্রি হয় কুরবানির সময়, রোজার ঈদে, তার মাঝে মাঝে দু একটা করে যেটা বেশি বড় হয়ে যায় এগুলো বিক্রি করি। এখন তো শীতকাল, শীতকালে পরিচর্যা কেমন, আর গরমকালে কি কি বেশি করতে হয়? শীতকালে গরু ভালো থাকে, রোগ ব্যাধি কম, অনেক দিকে কম, খালি শীতটার জন্য আর কি। আর গরমের দিন আসলে রোগ ব্যাধি হয়, রোগ ব্যাধি হইলে যে রোগ হয় ওই রোগের চিকিৎসা করা হয়। লাম্পি, খুরা রোগ, এটার জন্য তো আপনারা ভ্যাকসিন ব্যবহার করেন? হ্যাঁ জি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আশিকুর রহমান, কোয়ালিটি ফিডস লিমিটেড, সখীপুর, টাঙ্গাইলে কর্মরত রয়েছি। যে খামারটি আজকে আমরা পরিদর্শন করলাম, এইখানে কি আপনাদের খাবার খাওয়ানো হয়? জি, এখানে গত 1 বছর ধরে কোয়ালিটি ফিডস লিমিটেডের ক্যাটেল ফিড চলে। যারা খামার করে অনেকেই আছে সাধারণ খাবার খাওয়াচ্ছে, ঘাস খাওয়াচ্ছে, ভুসি খাওয়াচ্ছে, বাজার থেকে এই খোলা খাবারগুলো খাওয়াচ্ছে। এইটা খাওয়ানো এবং রেডিমেড খাবারটা, এটার মধ্যে পার্থক্য কি? ধন্যবাদ। আসলে আমরা জানি একটা গরুর লাভজনক খামার করতে গেলে সুষম ফিডের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। সেই ক্ষেত্রে সুষম ফিড যদি বলি আমরা, সেই সুষম ফিডের মধ্যে কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেল এগুলো সমান পরিমাণে যতটুকু দরকার ততটুকু থাকা প্রয়োজন। তো আমরা যেগুলো রেডি মিক্সড করে খাওয়াচ্ছি এখানে, সেটাকে সুষম আমরা করতে পারি না, কারণ হচ্ছে আমরা এক এক পরিমাণে দিই। দেখা যায় যে পরিমাণ আমাদের ভিটামিন দরকার, যে পরিমাণ প্রোটিন দরকার, আমরা তার চেয়ে হয় কম দিচ্ছি অথবা বেশি দিচ্ছি, যাতে করে আমাদের অর্থনৈতিকভাবে আমরা অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়ে যাই। যার কারণে আমি মনে করি আমার সাজেশন থাকবে, বিভিন্ন কোম্পানি রেডি ফিড নিয়ে আসছে, সেই ফিডগুলো অনেকটা সুষম এবং ভালো, যেগুলো খাওয়ালে স্বাস্থ্য ঝুঁকি থাকে না। সেই ক্ষেত্রে অবশ্যই আমি মনে করি রেডি ফিডটাই খামারের জন্য লাভজনক। আপনাদের কোয়ালিটি ফিড যেটা, এটা বাংলাদেশে কোন কোন জেলায় পাওয়া যাবে? কোয়ালিটি ফিড 1995 সাল থেকে বাংলাদেশে ফিড মার্কেটিং করে আসছে এবং সারা বাংলাদেশেই আমাদের ফিড পাওয়া যায়। সারা বাংলাদেশে আমাদের বিভিন্ন জেলায় ডিপো রয়েছে, ডিলার রয়েছে, তাদের মাধ্যমে কোয়ালিটি ফিড পাওয়া যাবে। কোয়ালিটি ফিডের একটা বিশেষত্ব আমি বলি, আমরা বাংলাদেশে ম্যাশ ফিড নিয়ে আসছি, যেটা আসলে ইউরোপীয় বিভিন্ন কান্ট্রিতে ম্যাশ ফিড খাওয়ানোর প্রচলন রয়েছে। ম্যাশ ফিড খাওয়ালে সুবিধা হচ্ছে, আমরা যে রেডি ফিডটা বাজারে পাই এটা পিলেট ফর্মে ফিড কিনে আমরা আবার সেটাকে পানিতে গুলায় ম্যাশ করে খাওয়াচ্ছি, যেটা আসলে অর্থনৈতিকভাবে খামারি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা যদি ম্যাশই খাওয়াবো তাহলে পিলেট করার যে খরচটা, এটা আমরা বাদ দিয়ে ম্যাশ ফিডটাই খাওয়াতে পারি, যেটা আমরা নিয়ে আসছি ম্যাশ ফিড, যাতে প্রতি কেজিতে খামারির জন্য 2 টাকা সেভ হয়, প্রতি ব্যাগে 50 টাকা সেভ হয়। যার আসলে 4টা ব্যাগ লাগে প্রতিদিন, তার জন্য 200 টাকা সেভ হবে। আমরা খামারির এই অর্থনৈতিক অপব্যয়ের কথা চিন্তা করে, খামারের অর্থনৈতিক সেভিংয়ের কথা চিন্তা করে ম্যাশ ফিড নিয়ে আসছি। আমাদের এই ফিড যে খামারটা আজকে আপনারা দেখলেন, এখানে শুরু থেকে কোয়ালিটি ম্যাশ ফিড চলে। ম্যাশ ফিড এবং পিলেট ফিডের মধ্যে প্রতি বস্তায় দামের পার্থক্য হচ্ছে 50 টাকা, যেটা 50 টাকা পার ব্যাগে সাশ্রয় করা সম্ভব। অনেকেই কোম্পানির খাদ্য খাওয়াতে চায় না, বলে যে খরচ বেশি। আসলে খরচ বেশি নয়, চিন্তা করে তারা আসলে বিভিন্ন ভুসি, ডাল ইত্যাদি খাওয়াচ্ছে। আসলে আমি যদি চিন্তা করি 1 কেজি ভুসির দাম 45 টাকা থেকে 50 টাকা, যার মধ্যে প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে 12 থেকে 14%। আর সর্বনিম্ন যদি আমি বাজারে প্রচলিত ফিড ধরি, আমাদের একটা ক্লাসিক ফিড রয়েছে যার প্রতি কেজি ফিডের দাম 35 টাকা থেকে 36 টাকা, সর্বনিম্ন প্রোটিন থাকে ওখানে 17%। তাহলে আমি 35-36 টাকা দিয়ে 1 কেজি ফিড কিনলে ওখানে প্রোটিন পাচ্ছি 17%, আর 48 টাকা বা 50 টাকা দিয়ে 1 কেজি ভুসি কিনলে সেখানে প্রোটিন পাচ্ছি আমি 14% সর্বোচ্চ। তাহলে
দাম আসলে কোনটার কম হলো? রেডি ফিডেরই দাম কম। আমি মনে করি রেডি ফিড যদি প্রেসক্রাইব ডোজে খাওয়ানো যায়, প্রোডাকশন ভালো থাকবে, অর্থনৈতিকভাবে খরচ কম হবে এবং খামারি লাভবান হবে।